नमस्कार, वेलकम बैक टू पायल टेक्नो। सबाई के जाना शुभ सन्ध्या। चलो आज के हमें देखी ऑफिशियल काजर क्षेत्र सैलरी टेबिल क्यों तैरी है। आप देख आज नॉर्मल कोनो सैलरी टेबिल कोनो ऑफिस वाइज क्यों तैरी कर आजकल स्ट्रक्चर रेडी कर। तो बंधुरा आज के देखे नहीं हमें नॉर्मल एक सैलरी टेबिलर ओपर किछु फंक्शन नहीं क्या। फर्स्ट हमें आसि स्ट्रक्चर आशा कुछ अपनारा करते पारबें, जदि समस्या होए थाके अवश्य कमेंट करबें। एवं आमरा मार्जन सेंटर आगे देखे जानी सबाई होम मेनुर मध्य मार्जन सेंटर रही है, जे जगह सेलगुलो मार्ज करते पारी आमरा, एवं सिरियल नम्बर ड्राग करते पारी, एवं एमप्लॉय नेम देवा हयेछे जे किछु जन आमार ऐ जायगाय कोनो एकटी कोम्पानीते काज करछे। बेसिक अमाउंट बेसिक जेटा कोम्पानी थेके ताके प्रोवाइड करा हबे। डीए डे अलाउंस जो प्रतिदिन काजेर जोन्नो कोम्पानी किछु टाका ताके देबे सेटा बला होच्छे 25% अफ बेसिक। बेसिक अमाउंट तार जा थाकबे तार उपर 25%। टीए ट्रावेल अलाउंस सेक्षेत्रे 20% अफ बेसिक। बेसिक भैल्यू जा थाकबे तार उपर थेके 20% देवा हबे। एचआरए हाउस बा होम रेंट अलाउंस बाड़ी भाड़ा बाबद 15% देवे बेसिकर उपर थेके। एई निये तार मोट बैलेंस एसे दाड़ाबे ग्रस। पीएफ प्रोविडेंट फंड 30% अफ ग्रस, अर्थात ग्रस भैल्यू जा हबे तार उपर थेके 3% देवे। टैक्स 5% अफ ग्रस, जा काज करबे तार उपर थेके जे टैक्स व्यवस्था थाके तो टैक्स दीते होच्छे 5% मोट टाका जा हबे। आईएन मीन्स इन्स्योरेंस, कोनो जायगाय काज करले तार इन्स्योरेंस एकटी करतेई हबे, तो सेक्षेत्रे इन्स्योरेंसटी करतेई हबे। सेई जायगाय ग्रस अमाउंटेर उपर थेके 7% ताके देवा हबे। अतएव ग्रस जे भ्यालुटा आसबे आमादेर, एई भ्यालुटा आमादेर एकटी टोटाल अमाउंट, ओखान थेके पीएफ आमादेर केटे राखे रिटायर करले पाए, टैक्स केटे नेबे, इन्स्योरेंस आमरा एई मुहूर्ते जमा करले नेक्स्ट जत दिनेर जोन्नो जमा करछि तारपरे कि आमरा ओटा रिटार्न पाबो। तो एगुलो बाद दिए आमरा एई मुहूर्ते मास शेषे हाते कत टाका पाबो, एई समस्त क्यालकुलेशन थाकबे आजकेर भिडियोते। तो बंधुरा आमरा जानी कोनो किछुर पार्सेंटेज बेर करते गेले तार संगे तत दिए गुण करे पार्सेंटेजटा बेर करते हैं। तो बंधुरा देखा जाक, आमादेरके बोलेछे फार्स्ट जे व्यक्ति रयेछे अमल, तार बेसिक अमाउंट होच्छे 25,000 टाका, तार डीए कत ना 20% अफ बेसिक। बेसिक भ्यालू जा रयेछे तार उपर थेके 25% देवा हबे। तई आमरा जानी जे एक्सेले क्यालकुलेशन करते गेले समान चिह्न दितेई हय, एबं एरपरे थाकछे आमादेर जार ओपर पार्सेंटेजटा हबे तार सेल एड्रेस। तई आमरा बेसिक सेल एड्रेस दिलाम C4, सीटा कलम्स नेम एबं 4टा रो नम्बर, तई तार सेल एड्रेस हलो C4 एबं स्टार चिह्न देब। दिए आमादेर काछे बोलेछे कत 25%, तई आमरा 25% दिलाम, दिए एंटार करब। एबं आमरा जानि एटिके ड्राग करे निते पारि बा पुरोटा सिलेक्ट करे कंट्रोल डी व्यवहार करते पारि, ताते आमादेर काछे अटोमेटिक पार्सेंटेजटा हये जाबे। बा ना होलेओ आमरा कि करते पारबो सिलेक्ट करे ड्राग करब कौन धरे सेम जिनिसटा पेये जाब। सेम भावे आमादेर काछे टीए बेर करब, तार जन्य समान चिह्न, जेहेतु बेसिकेर ओपर बला होयेछे ताई बेसिक सेल एड्रेस स्टार चिह्न 20%, तो आमरा 20% यूज करलाम एबं एंटार करलाम, सेक्षेत्रे आमरा सेम भावे पुरोटा पेये जाब। नेक्स्ट आमरा जाई एचआर, तो एचआर एर जन्य गेलाम सेम भावे समान चिह्न दिलाम एबं ओई जायगा बेसिक सेल एड्रेस स्टार चिह्न 15%, तो 15% यूज कर लम आमादेर काछे भैल्यू हिसाब से देखिए देवे ग्रस। तहले ग्रस माने आमार काछे होच्छे मोट टाका। तो बंधुरा एछाड़ा जे कंडिशन अनुजाई ठीकठाक होयेछे किना आमरा चेक करार जोन्नो बेसिक भैल्यूटाके चेन्ज करते पारी। आमरा एई जायगाय 100 करलाम, तहले देखे नी भैल्यूटा आमार काछे ठीक रयेछे। तहले आमाय बोलेछिलो 25% अफ बेसिक, बेसिक भैल्यू जा थाकबे तार 25% माने 25 टाका होच्छे। टीए होच्छे 20%, তাই 20 টাকা হচ্ছে। এইচআরএ 15%, তাই 15 টাকা হচ্ছে।
तो আমরা এই জায়গা যেমন ভ্যালু ছিল সেই ভ্যালুটা আমরা ইউজ করে দিলাম অতএব কন্ডিশন অনুযায়ী আমাদের কাজটা ঠিকই আছে নেক্সট আছে গ্রস তাহলে মোট কত টাকা হলো আমরা যে কোনো ক্যালকুলেশনে মোট বা টোটাল বের করার জন্য আমরা ইউজ করি সাম কন্ডিশন তো আমরা দিলাম সমান চিহ্ন সাম দিয়ে ব্র্যাকেট শুরু করলাম ফার্স্ট ইজ টু লাস্ট অর্থাৎ বেসিক সেল অ্যাড্রেস ইজ টু এই সারে পুরো সেল অ্যাড্রেসটা আমরা ব্যবহার করতে পারি বা প্লাস দিয়ে দিয়েও করতে পারি বা কমা দিয়ে দিয়েও করতে পারি তো আমরা যেমন সুবিধা হবে যা যেটা ভালো লাগবে সে অবশ্যই সেটা ইউজ করবে দিয়ে আমরা এন্টার করলাম তাহলে এই নিয়ে তার টোটাল সেলটা আমরা পেয়ে যাব তো আমরা সেভাবে তার পুরো সেলটিকে পেয়ে গেলাম নেক্সট বলছে কি না গ্রস ভ্যালু যা হবে তার উপর থেকে 3% কেটে নেবে পিএফ হিসাবে তাই সমান চিহ্ন দিলাম গ্রস সেল অ্যাড্রেস দিলাম স্টার চিহ্ন দিলাম 3 লিখে পার্সেন্টেজ চিহ্ন ইউজ করলাম তো আমার কাছে অটোমেটিক তার পার্সেন্টেজটা তৈরি হয়ে গেল নেক্সট 5% অফ গ্রস কি কাটবে না ট্যাক্স তাই সমান চিহ্ন দিলাম ওখান থেকে গ্রস সেল অ্যাড্রেস দিলাম স্টার চিহ্ন দিলাম 5% দিয়ে এন্টার করলাম তো আমাদের সামনে তার ব্যালেন্সটা শো হয়ে গেল ইন্স্যুরেন্স হিসাবে সে জমা করছে মোট অ্যামাউন্টের 7% টু মোট অ্যামাউন্টের আমরা 7% ইউজ করলাম তো আমার কাছে পুরোটা কমপ্লিট হয়ে গেল নেক্সট এবার আসি আমরা নিট অ্যামাউন্ট অর্থাৎ মাস শেষে হাতে কত টাকা নিয়ে আসতে পারবে অতএব আমাদের কাছে কাজ হচ্ছে গ্রস অ্যামাউন্ট থেকে বাকিগুলো মাইনাস হচ্ছে তাই আমরা এই জায়গায় একটা একটা করে মাইনাস করতে পারি বা গ্রস ভ্যালু দিলাম মাইনাস চিহ্ন দিলাম দিয়ে ব্র্যাকেট শুরু করলাম এবং বাকি জিনিসগুলো যেহেতু একই সঙ্গে মাইনাস হচ্ছে তাই আমরা চাইলে বাকি যে ভ্যালুগুলো হচ্ছে অর্থাৎ পিএফ ট্যাক্স ইন্স্যুরেন্স এ তিনটেকে প্লাস করলাম ব্র্যাকেটের মধ্যে দিয়ে ব্র্যাকেট ক্লোজ করলাম এবং এন্টার করলাম তাহলে আমরা দেখতে পেলাম কি মোট ভ্যালু থেকে বাকিগুলো বাদ হয়ে যাচ্ছে এই নিয়ে তার মোট ব্যালেন্স এসছে 34,000 টাকা তো বন্ধুরা তার বেতন দেওয়া হয়েছিল তাকে 25,000 টাকা সে ডিএ হিসাবে পেয়েছিল 6,250 টাকা টিএ হিসাবে পেয়েছিল 5,000 টাকা এইচআরে পেয়েছিল 3,750 টাকা এই নিয়ে তার মোট ব্যালেন্স হয়েছিল 40,000 টাকা এবং পিএফ হিসাবে তার গেল 1,200 টাকা এবং ট্যাক্স হিসাবে 2,000 টাকা ইন্স্যুরেন্স হিসাবে 2,800 টাকা সমস্ত কিছু বাদ দিয়ে সে মাস শেষে 34,000 টাকা বাড়ি নিয়ে আসতে পারবে তো বন্ধুরা এই জায়গায় আমরা ইফ কন্ডিশন ইউজ করে একটি কাজ করব নিচে তার জন্য আমাদের একটি কন্ডিশন আমরা লিখেছি কি বলা হচ্ছে না 30,000 টাকার অ্যাবভ যারা হবে তারা হবে রিচম্যান 30,000 টাকার বিলো যারা হবে তারা হবে পুয়ারম্যান আমরা এই জায়গায় একটা ফাংশন ইউজ করব নিট অ্যামাউন্ট যাদের রয়েছে অর্থাৎ 30,000 টাকা এবং তার থেকে ওপরে যাদের মাস শেষে ইনকাম তারা হবে আমাদের কাছে রিচম্যান এবং 30,000 টাকার নিচে যারা রয়েছে তারা হবে পুয়ারম্যান তো আমরা এই জায়গায় ফাংশনটা ইউজ করব তো তার জন্য কন্ডিশন হলো সমান চিহ্ন ইফ দিয়ে আমরা ব্র্যাকেট শুরু করলাম তাহলে আমরা কার ওপর কাজ করছি নিট অ্যামাউন্টের ওপর তাই নিট অ্যামাউন্টের সেল অ্যাড্রেস দিলাম এবং গ্রেটার দ্যান ইকুয়াল 30,000 অর্থাৎ 30,000 এই জায়গায় দিলাম দিয়ে কমা দিলাম কমা দিলাম কেন না যেহেতু এই 30,000টা আমার কাছে ভ্যালু হিসাবে কাজ হচ্ছে তাই আমরা এই জায়গায় কমা দিলাম এবং ইনভাইটেড শুরু করে ওই জায়গায় আমি লিখলাম রিচম্যান রিচম্যানটাকে ডবল ইনভাইটেড কমার মধ্যে রাখলাম এবং রিচম্যানটা হচ্ছে আমাদের কাছে ক্যারেক্টার বা স্ট্রিং ভ্যালু তাই আমরা সেটাকে ইনভাইটেড কমার মধ্যে রাখলাম এবং যেহেতু সিঙ্গেল কন্ডিশন অনুযায়ী হচ্ছে তাই বাকিটার জন্য পুয়ারম্যান আমরা এমনি লিখে দিলাম ইনভাইটেডের মধ্যে এবং কন্ডিশন শেষ তাই আমরা এটিতে কমাও ইউজ করব না ব্র্যাকেট ক্লোজ করলাম এন্টার করলাম তো বন্ধুরা এভাবে নিয়ে আমরা যদি ড্র্যাগ করে নেই তো যাদের মাসে হাতে পাচ্ছে 30,000 টাকার বেশি তারা অবশ্যই হয়ে যাচ্ছে রিচম্যান বাকি যারা কম হচ্ছে তারা হচ্ছে পুয়ারম্যান এভাবে বন্ধুরা কমপ্লিট একটি কাজ স্যালারি টেবিল হিসাবে আপনারা করতে পারবেন ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন কমেন্ট করবেন এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন এবং বাকি ভিডিওগুলো পেতে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অল করবেন যাতে পরের ভিডিওগুলো আপনারা সহজে পেতে পারেন